প্রায় সকল বাসায় পানি বা চা গরম করার জন্য আমরা ব্যবহার করে থাকি হাঁড়ি বা ইলেকট্রিক কেটলি। যে সকল কেটলিতে পানি গরম করতে কেটে যায় বেশ কিছু সময়, আর এই সময় বাঁচাতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কিয়াম ব্র্যান্ডের BL002 মডেলের ফাস্ট হিটিং ট্রান্সপারেন্ট ইলেকট্রিক কেটলি। যে কেটলিতে ব্যবহার করা হয়েছে হাই হিটিং কয়েল এবং হিট প্রুফ 1.5 mm স্বচ্ছ কাচের গ্লাস। এর মাধ্যমে আপনারা পানির তাপমাত্রা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কেটলিটি স্বচ্ছ কাচের হওয়ার কারণে কেটলিটিকে দেখতে লাগে অনেক বেশি প্রিমিয়াম। খুবই দারুণ ফিনিশিং ম্যাট প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে কেটলিটির হ্যান্ডেলবার, এবং কেটলিটির নিচে এক্সট্রাভাবে রাখা হয়েছে হিটসিং প্লেট এবং জ্যাক পয়েন্ট রাখা হয়েছে পুরা পিতলের, যার কারণে নিচে অধিক গরম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কেটলিটির ওপেন মাউথে রাখা হয়েছে খুবই হাই কোয়ালিটির ওপেন হেড। অধিক চাপাচাপি বা বহুদিন ব্যবহারে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না এই কেটলিটির হেডটির নিচেই আছে অটোমেটেড সুইচ, যে সুইচটি পানি বা চা গরম হয়ে গেলেই নিজেই বন্ধ হতে সক্ষম। এক্সট্রাভাবে অফ করা লাগছে না এই সুইচটি। কেটলিটি রাখার জন্য রয়েছে একটি বেজ, যে বেজের উপরে কেটলিটি রাখা মাত্রই পানি বা চা গরম হবে খুবই দ্রুত, এবং বেজটির ঠিক নিচেই দেওয়া আছে কেটলিটির ব্র্যান্ডের নাম এবং মডেল নাম্বার। এবং কেটলিটির বেজে রাখা হয়েছে কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ওয়্যার। বেজটির উপরে কেটলিটি রেখে 360 ডিগ্রি ঘোরাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যাই হবে না এই কেটলিটিতে মোট 1.8 লিটার পানি ধরে। কেটলিটিতে আপনারা পানি, চা, দুধ সকল কিছুই গরম করতে পারবেন অনায়াসে। কেটলিটি আসছে খুবই দারুণ একটি প্যাকেটের মধ্যে, যে প্যাকেটে কন্টেন্ট করে লেখা আছে কেটলিটির বিষয়, এবং রয়েছে একটি ম্যানুয়াল গাইড, যে গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই কেটলিটির বিষয়। তবে আর দেরি না করে এই অসাধারণ ইলেকট্রিক কেটলিটি যদি আপনারা পারচেস করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন হিমেল শপে। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার, এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।